This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হাওড়া জেলার আমতার গাজীপুরে পুকুরের উপরে দেওয়া বেআইনি জালে আটকে গেল একটি সরাল ও লেসার হুইসলিং ডাক। স্থানীয় যুবক অরুণ মণ্ডল ওই হাঁসটিকে উদ্ধার করে নিয়ে যায় নিজস্ব বাড়িতে। এদিকে ওই এলাকার এক আত্মীয়ের বাড়ি ঘুরতে যাওয়া ব্যবসায়ী মুন্না বসু ওই হাঁসটি দেখে বুঝতে পারেন যে এটি একটি বুনো হাঁস। আর এরপরেই তিনি ওই যুবককে অর্থাৎ অরুণ মণ্ডলকে বোঝান যে হাঁসটি বাড়িতে পোষার জন্য নয়। তারপরেই মুন্না বসু যোগাযোগ করে পরিবেশ কর্মী চিত্রক প্রামাণিকের সঙ্গে। আর এই খবর পাওয়া মাত্রই ওই এলাকায় গিয়ে পৌঁছন পরিবেশ কর্মী চিত্রক প্রামাণিক সহ সুমন্ত দাস, ইমন ধারা সহ একাধিক পরিবেশ কর্মী। তারা গিয়ে বিরল জাতির সরালটিকে উদ্ধার করে। উদ্ধারের পর তারা দেখে যে ওই সরালটির একটি ডানা পুকুরের জাল থেকে ঢাকা জালে জড়িয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। উদ্ধারের পর তারা প্রাথমিক চিকিৎসা করে ওই সরাল হাঁসটিকে। এদিকে এ বিষয়ে পরিবেশ কর্মী চিত্রক প্রামাণিক ঠিক কি বললেন শুনুন। আচ্ছা, আমরা আছি এখন আমতা 2 ব্লকের, এটা গাজীপুর এলাকা, গাজীপুর হাসপাতাল চত্বর এলাকা। তো এখান থেকে আমাদের আজকে মুন্না বোস, আমাদের বাগনানে বাড়ি, তো উনি এখানে আত্মীয়র বাড়িতে এসেছিলেন। উনি এখানে খবর দেন যে একটি লেজার হুইসলিং ডাক বা যেটা আমরা সরাল প্রজাতির বুনো হাঁস বলি, সেই হাঁস ওনারই এখানে একটি ভাইয়ের বাড়িতে ছিল। ভাইয়ের নাম সাগর মণ্ডল। তো গতকাল এইখানে একটি পুকুরের ওপর যে বেআইনিভাবে পাতা জাল থাকে, সেই জালে এই লেজার হুইসলিং ডাক বা এই হাঁসটি আটকা পড়ে যায় এবং সাগর মণ্ডলের বাবা অরুণ মণ্ডল এই হাঁসটিকে জাল থেকে ছাড়িয়ে বাড়িতে আনে ওনারা রাখবেন বলে। এবং মুন্নাদা দেখতে পেয়ে আমাদের সাথে যোগাযোগ করে এবং আমরা এখানে আজকে আমি, ইমন ধারা ও সুমন্ত দাস আমরা এই এলাকায় আসি। এবং এখানে আছে আমাদের প্রয়াস গ্রুপের ছোট্ট সম্রাট ও এখানে সবাই, এরা খুব পরিবেশ সচেতন নাগরিক। তো এরা চায় যাতে হাঁসটাকে পুনর্বাসন দেওয়া হয়। আমরা এখানেই হাঁসটাকে ছেড়ে দিতাম, কিন্তু যেহেতু জালে আটকে গেছিলো তাই ওর ডানাটা ভীষণ ক্ষতিগ্রস্ত, তাই ওকে আমরা নিয়ে যাচ্ছি পরিচর্যার জন্য। এবং এই পুকুরের ওপর দয়া করে কেউ জাল দেবেন না, এটা কিন্তু বেআইনি। এবং জাল দেওয়ার ফলে কিন্তু স্থানীয় যে বন্যপ্রাণ হয় সেগুলো কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সেই জন্যে কেউ জাল দেবেন না। এবং আমরা এই হাঁসটিকে নিয়ে যাচ্ছি এবং আমরা ধন্যবাদ জানাই সাগর মণ্ডল, অরুণ মণ্ডল, সম্রাট এবং মুন্নাদাকে। আপনারাও বন্যপ্রাণ সম্বন্ধে সচেতন হন এবং বন্যপ্রাণকে সুস্থভাবে বাঁচতে দিন।